বেরিয়ে পড়েছি শ্রীরামপুর উদ্দেশ্যে। তো তার স্টার্ট আরম্ভ করে দিয়েছি এখান থেকেই। চলো দেখে থাকো। ফটো সেশন চলছে আমাদের এখানে। নিচে নামিয়ে ফটো হচ্ছে, নিচে নামিয়ে বেঙ্গলি ম্যাট্রিমনিতে দেওয়া হবে। ভালো করে তুলবে। 28 ওরা গুলিই লাগিয়েছে। হ্যালো বন্ধুরা, আমাদের পেয়ে গেছে কিছু নতুন ভাইদের। তো আমাদের বাড়ি কোথায়? এখানে আমরা আমাদের বাড়ি
গাড়ি নিয়ে তো এই স্টার্ট করলাম। তোমাদের নামগুলো অবশ্যই একবার বলে দাও। शिवम शिवम ऐसे मुलाकात होगी आपसे? ठीक है चलिए। चलो नेक्स्ट। তো এখন আমরা বেরিয়েছি 6 জন, 3টে গাড়ি নিয়ে, দুজন দুজন করে আছে পার গাড়িতে। তো এখন প্রবলেম হয়েছে একটু, কুণাল গাড়ির চাবি খুলে পড়ে গেছে রাস্তায়, তো সেটা আর পাওয়া যাচ্ছে না। তো খোঁজাখুঁজি হলো, অনেক হচ্ছে এখনও, আর একটু প্রবলেম হচ্ছে গাড়ি, কারণ ওই পুজোর বাস এখন এই সময় গাড়ির চাবি হারিয়ে গেছে, আর গাড়ি তো অন থাকছে না সবসময়, সেই জন্য একটু প্রবলেমও হচ্ছে। তো তারই মধ্যে সব করতে হচ্ছে। চলো আর কি করা যাবে, না পেলে তো অসুবিধা কমাতে হবে। তাহলে আমরা দাঁড়ায় ঘুরে আসবে না এখান থেকে, এইখানে রাস্তাতে পড়ে গেছি। ওই আমাদের এ গাড়িটা, আমার পুরোনো গাড়িটা লাস্টে পড়ে যায় খুলে। সাইডে করলে পাবে না, রাস্তায় পড়লে তবু পাবে, সাইডে পড়লে পাবে না। একবার দেখে তো কুণাল দাও এখানটাতে, নাহলে একবার ব্যাগে চলে আসছে নাকি? गाड़ी चलाओ बिना हेलमेट पे हेवी चलाओ। ব্যাপারই আলাদা। চলো কি হয়েছে? বারবার খুলতে বিরক্ত। একটু ভালো জায়গার একটু পজিশন ভালো হলে খুলে পড়ে যাবে। এই মালটা কিনে আনতে হবে, এই SMBSটা, এই SMBSটা নিয়ে আসতে হবে ফান কিনে। ডাইরেক্ট রাইড তাহলে ভালো লাগবে না। নাট দিয়ে গুলো আটকানো আছে আলাদা জায়গাগুলো।
কাটো সুভদ্রা নাও নাও হবে ক্যাচ করে কুনাল্লার দিকে ফটো সেশন চলছে আমাদের বেঙ্গলি শাদি ম্যাট্রিমনিতে পেয়ে যাবে। ওইখানটা পুনল দাও ওখানে গাড়ি নিয়ে ঢুকলে অবস্থা খারাপ হয়ে যাবে। Going to Hangla.
আছে তোমার দর্শন সাকসেস করতে এরা ভুল রাস্তায় চলে এসছে। সাইড পেলে प्रेम मंदिर लव है प्रेम मंदिर भाई एकदम বিউটি বিউটি এইটাই সার্ভিটা করছিল সকাল বিয়েতে প্রেম মন্দির এটা লিখলে ভালো হতো এখন মাঝে মাঝে লিখতো যেমন লেখা আছে প্রেম মন্দির বলে এই মিডিলটা লিখলে ভালো হতো গোটা পশ্চিমবঙ্গের কিন্তু মন্দির দেখে ফেলছে ভারতবর্ষে প্রেম মন্দির कैमरामैन जल्दी फोकस करो।
এইটাতে আমরা ঘুরে গেছি, এইটাতে এসেছি কিন্তু কেদারনাথ। ঢোকবার কিছু নেই কিন্তু এর থেকেই দেখা যাবে। হ্যাঁ একবার দেখে
देसी बॉयज 8609 করুন। ওরা কত আসেনি করো করো ঘুমিয়ে পড়ি ভালো ঘুমাবে এখানে লোকজন আসবে আমি গেলাম বাড়ি চলে যাবো ক্লাউড দিকে একদম সব দেখা হবে, যত প্যান্ডেল দেখা হবে সব দেখা হবে। নামগুলো বলে দাও, আমাদের নামগুলো বলে দাও। নামগুলো তোমরাই বলো না, তোমাদের কি উঠছে বলো। বল বল। বলো একা। প্রদীপ দাস, থ্যাংক ইউ। মানিয়া টুলবে। তোমার শুভজিৎ। তোমার দাদা রাজা রাজা অবশ্যই দেখানো হবে। বাই বাই, চলো আসছি, গুড নাইট। হ্যাঁ গুড নাইট। দেখি কোনটা শুনবে। হ্যাঁ হ্যাঁ দেখুন। আজকে আর দেরি করলাম না, বাড়ি চলে এলাম প্রায়। তো সবাইকে শুভরাত্রি। আর মোটামুটি আজকে পড়ে গেছে অষ্টমী, তো শুভ অষ্টমী সবাইকে। চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। থ্যাংকস ফর ওয়াচিং মাই ফ্রেন্ডস। লাইক অ্যান্ড কমেন্ট অবশ্যই করবে তোমরা।
আর সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা। থ্যাঙ্কস ফর ওয়াচিং মাই ফ্রেন্ডস। লাইক অ্যান্ড কমেন্ট অবশ্যই করবে তোমরা, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।